মাই ইংরেজি পাঠশালার পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জন কিটসের ওড টু এ নাইটিঙ্গেলের সেকেন্ড, থার্ড এবং ফোর্থ স্ট্যান্জা আলোচনা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। ও ফর এ ড্রট অফ ভিন্টেজ দ্যাট হ্যাড বিন কোল্ড এ লং এজ ইন দ্য deep dull earth, tasting of flora and the country green, dance and provincial song and sunbath mouth। অর্থাৎ কবি বলতে চাইছেন সে পরিপূর্ণ মুখ ভর্তি ওয়াইন দ্যাট হ্যাড বিন কোল্ড এ লং এজ, যেটাকে সঞ্চয় করে রাখা হয়েছিল শীতল অবস্থায় দীর্ঘ সময় আগে, ইন দ্য ডিপ ডাল আর্থ, পৃথিবীর গভীর তলদেশে, টেস্টিং অফ ফ্লোরা, যার স্বাদ অনেকটা ফ্লোরার মতো। ফ্লোরা বলতে এখানে ফল বা ফুলের মতন অনেকটা স্বাদ। অ্যান্ড দ্য কান্ট্রি গ্রিন বলতে কান্ট্রি গ্রিন, ডান্স অ্যান্ড প্রফেশনাল সং অ্যান্ড সান বাথ মাঠ বলতে ফ্রান্সের দক্ষিণ প্রদেশে বিশেষত কী করা হয়ে থাকে, বিভিন্ন ধরনের ওখানকার উষ্ণ আবহাওয়ার জন্য বিভিন্ন ধরনের ফুল ফল চাষ করা হয়ে থাকে। এই ফল থেকে তৈরি হয় মদ আর বা ওয়াইন, আর এই জায়গাটা সেই জন্য বিখ্যাত। এবং কবি এখানে সেটাই বলতে চাইছেন যে ওই প্রদেশের সেই সবুজে ঘেরা তৃণভূমি বা কান্ট্রি ডান্স, সেখানকার নাচ, সেখানকার যে প্রফেশনাল গান এবং সেখানকার মানুষের যে আনন্দ মাঠ, অর্থাৎ MIRTH মাঠ, অর্থাৎ আনন্দ বা উচ্চ একটা হাসি টাইপের যে আনন্দ, যেটা সূর্যের আলোতে পোড়ার ফলে পাওয়া যায়। বাঁধ মানে পোড়া, সানবাজ মানে সূর্যের আলোতে পড়ে, সূর্যের আলোতে পোড়া এইখানে বলতে এটা একটা ট্রান্সপার্ট এফেক্টের উদাহরণ, যেটা আগেও আলোচনা করা হয়েছে আগের ভিডিওটিতে। তা এখানে সূর্যের পোড়ার বলতে এখানে সূর্যের আলোতে নিজেকে একটুকুন জারিয়ে নিতে, শীতলতম দেশে যেটা হয় জারিয়ে নেওয়ার যে আনন্দ, সেই আনন্দের কথাটা এখানে বলা হয়েছে। তারপর লাইনে বলছে, ও ফর এ ব্রেকার ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ, full of the true, the blushful hypocrite, with beaded bubbles winking at the brim, and purple-stained mouth, that I might drink and leave the world unseen, and with they fade away into the forest dim। BEAKR, বেকার মানে হচ্ছে পাত্র, ও ফর এ বেকার মানে এক পাত্র, ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ, সেই ওয়ার্ম সাউথের যে ওয়াইন, সেই ওয়াইন ভর্তি এক পাত্র, ফুল অফ দ্য ট্রু, দ্য ব্লাশফুল হিপোক্রেন, যেটা অনেকটা হিপোক্রেন একটা ফাউন্টেনের নাম, সেই ফাউন্টেনের যে জলের রং, সেই জলের রঙের মতন যেন ব্লাশফুল, অর্থাৎ ব্লাশফুল বলতে এখানে অনেকটা লালচে টাইপের, হালকা লালচে টাইপের রঙের কথা বলা হয়েছে। সেই রঙের মতন যেন দেখতে ওই বিকারপূর্ণ পাত্রটি, যে মধ্যে যে ওয়াইনটি রয়েছে সেই ওয়াইনের রঙটি। আর উইথ বেডেড বাবলস উইঙ্কিং, উইঙ্কিং মানে কি পিপিং অ্যাট দ্য ব্রিম, পিপিং অ্যাট দ্য ব্রিম বলছে, পিপিং অ্যাট দ্য ব্রিম বলছে ওই যে পাত্রটি চারিপাশে কিনারা বরাবর, ব্রিম BRIM, ব্রিম শব্দের অর্থ হচ্ছে কিনারা। এবার পিপিং মানে হচ্ছে ফুটে ওঠা, ঠিক আছে। তাহলে পাত্রের চারিপাশে কিনারার পর কী হচ্ছে, ছোটো ছোটো বাবলস ফুটে উঠছে। অ্যান্ড পার্পল স্টেন মাউন্ট, এবং ওই যে ওয়াইনটি রয়েছে ওটা পান করার পর যদি ঠোঁটের দিকে তাকানো হয় তাহলে দেখা যাচ্ছে কি যে ঠোঁটের রঙটা হচ্ছে অনেকটা পার্পল, অর্থাৎ বেগুনি, হালকা বেগুনি রেডিশ টাইপের কালার। দ্য অ্যান্ড পার্পল স্টেন মাউন্ট দ্যাট আই মাইট ড্রিঙ্ক, এবং ওটা কবি চাইছেন পান করতে, অ্যান্ড পান করবেন, অ্যান্ড লিভ দ্য ওয়ার্ল্ড আনসিন, এবং এই পৃথিবী থেকে বিদায় নেবেন। অ্যান্ড উইথ দে ফেড অ্যাওয়ে ইনটু দ্য ফরেস্ট ডিম, এবং সেই ডিম ফরেস্ট অর্থাৎ ডার্ক ফরেস্টের মধ্যে কবি যেন ফেড অ্যাওয়ে হয়ে যাবেন, অর্থাৎ বিলীন বা বিলায়ন হয়ে যাবেন, কবি এটাই এখানে বলতে চেয়েছেন। তো এই ছিল সেকেন্ড স্ট্যান্জা। এবার আমরা শুরু করব থার্ড স্ট্যান্জা। থার্ড স্ট্যান্জা শুরু করা যাক। ফেড ফার অ্যাওয়ে, ডিসলভ অ্যান্ড কোয়াইট ফরগেট, ফেড ফার অ্যাওয়ে অর্থাৎ এগুলি যেন ফেড হয়ে যাক, বিবর্ণ হয়ে যাক, ডিসলভ কমপ্লিটলি ডিসঅ্যাপিয়ার হয়ে যাক, অর্থাৎ সম্পূর্ণরূপে যেন চলে যাক, অ্যান্ড কোয়াইট ফরগেট, এবং আমি ভুলে যেতেও চাই। হোয়াট দো অ্যামং দ্য লিভস হ্যাজ নেভার নোন, যারা গাছের পাতায় থাকে তারা কখনো এগুলি জানবে না, সেগুলি কি, দ্য ওয়ারিনেস দুঃখ, দ্য ফিভার জ্বর, অ্যান্ড দ্য ফ্রিট এবং সেই অ্যাংজাইটি বা তার কৌতূহল বা উত্তেজনা। হিয়ার এখানে, হোয়ার মিন সিট যেখানে মানুষেরা বসে, অ্যান্ড হিয়ার ইচ আদার গ্রোন এবং অন্যের অপরের দুঃখ কষ্ট শুনে। হোয়ার পালসি যেখানে পালসি বা এক ধরনের পক্ষাঘাত রোগ, যেটা ঠিক আছে প্যারালাইসিস, সেক্স এ ফিউ স্যাট লাস্ট গ্রে হেয়ার্স, হোয়ার ইয়থ গ্রোস ফেল অ্যান্ড স্পেকট্রি
থিন অ্যান্ড ডাইজ, যেখানে বয়স হয়ে গেলে যেরকম চুলগুলি ঝরে পড়ে ঠিক সেরকম যেন চুল ঝরে পড়ে, এবং যেখানে গ্রোথ পেল অর্থাৎ যেখানে মুখমণ্ডল যুবক কী হয় প্লেন অর্থাৎ বিবর্ণ হয়ে যায়, এবং এক্সপেক্ট্রি থিন অর্থাৎ কঙ্কালসার পাতলা হয়ে যায়, কঙ্কালসার পাতলা অর্থাৎ কঙ্কালের মতো পাতলা হয়ে যান, অ্যান্ড ডাইস এবং শেষমেশ মৃত্যুবরণ করে। হোয়ার বাট টু থিঙ্ক ইজ টু বি ফুল অফ সরো অ্যান্ড ল্যান্ডেড আই ডিসপেয়ার, যেখানে নেমে আসে দুঃখ এবং তার যে ল্যান্ডেড আই ডিসপেয়ার তার যে চোখ তা যেন বিবর্ণ হয়ে যায়। হোয়ার বিউটি ক্যান নট কিপ আর লাস্ট্রেস আইজ, যেখানে তার সৌন্দর্য যেন আর তার চোখ ধরে রাখতে পারে না। অর নিউ লাভ পেইন অ্যাট দেম বিয়ন্ড টুমরো, বা আগামী দিনের সৌন্দর্য যেন সে আস্তে আস্তে আর ভালোবাসতে পারে না, অর্থাৎ তার মধ্যে যেন এক বিষাদ বা একটা অবসন্নতা নেমে আসে ওই রোগে আক্রান্ত হওয়ার পর। এখানে কবি যেমন নিজের কথা বলেছেন তেমনি তার ভাই যে টম তার কথাও বলেছেন, অর্থাৎ এরা দুজনেই মৃত্যুবরণ করেছিল অল্প বয়সে, এবং এদের ক্ষেত্রে যে রোগটি হয়েছিল টিউবারকুলোসিস তা সত্যিই তখনকার সময়ে ছিল এক মারণ ব্যাধি। তো এই ছিল থার্ড স্ট্যান্জা। এবার ফোর্থ স্ট্যান্জাটাকে আরম্ভ করছি। তাহলে তারপরে স্ট্যান্জাটাকে শুরু করা যাক। ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলো, এবার এটা চলছে ফোর্থ স্ট্যান্জা। এখানে তিনি বলছেন, অ্যাওয়ে অ্যাওয়ে ফর আই উইল ফ্লাই টু দি, নট চ্যারিয়ট বাই ব্যাকাস অ্যান্ড হিজ পার্টস, বাট অন দ্য ভিউলেস উইংস অফ পোয়েজি থ্রু দ্য ডাল ব্রেন পারফ্লেক্স অ্যান্ড রিটার্ডস, অর্থাৎ অ্যাওয়ে অ্যাওয়ে দূরে সরো, ফর আই উইল ফ্লাই টু দি আমি তোমার কাছে উড়ে যাব, নট চ্যারিয়টেড রথে করে নয়, বাই ব্যাকাস অ্যান্ড হিজ পার্টস অর্থাৎ ব্যাকাসের সেই রথ বা লেপার্ডস অর্থাৎ চিতাবাঘের টানা রথে করে নয়। ব্যাকাস গ্রিক গড অফ ওয়াইন, তা সেই ব্যাকাসের যে রথ সেই রথ কিসে জানে চিতাবাঘে টানে। এখানে কবি সেটাই বলছেন, সেই ব্যাকাসের রথে চেপে চিতাবাঘে টানা রথে চেপে কবি উড়ে যেতে মানে ওই নাইট অ্যাঙ্গেলের কাছে যেতে চাইছেন না। অ্যাওয়ে অ্যাওয়ে বলতে দূরে সরো। এবার কবি কাকে দূরে সরতে বলছেন? এখানে কবি এর আগের স্ট্যান্ডে আলোচনা করা ওয়াইন অর্থাৎ ওয়াইন পান করার কথাটা যেটা হয়েছিল ওই ওয়াইনটাকে তিনি এবার সরিয়ে দিচ্ছেন, এবং ওয়াইন সরিয়ে দিয়ে তিনি বলছেন যে আমি ওই নাইট অ্যাঙ্গেলের কাছে উড়ে যেতে চাইছি, কিন্তু চিতাবাঘে টানা সে ব্যাকাসের মতন রথের নয়, বাট অন দ্য ভিউলেস উইংস অফ পোয়েজি, কবির সেই ভিউলেস অর্থাৎ ইনভিজিবল যে ডানা, সেই ইনভিজিবল ডানা দিয়ে তিনি উড়ে যেতে চাইছেন। থ্রু দ্য ডাল ব্রেন পারফ্লেক্স অ্যান্ড রিটেন্স, তারপরে লাইনে তিনি একটুকুন উইথ হাম্বল সাবমিশন অর্থাৎ নম্রতার সাথে বা বিনম্রতার সাথে একটুকুন বলছেন যে সেই তার যে ডাল ব্রেন, তার ওই ব্রেন তাকে বাঁধা দিচ্ছে অর্থাৎ ফলস ব্যাক ফিরে পাঠিয়ে দিচ্ছে তাকে, কিন্তু পরের লাইনে আবার তিনি যেন একটুকুন কনফিডেন্সের সাথে বলছেন অলরেডি উইথ দিয়ে, কিন্তু আমি করে ফেলেছি, টেন্ডার ইজ দ্য নাইট, কিন্তু রাত্রিটা হচ্ছে এখন টেন্ডার অর্থাৎ এখন যে রাত্রিটা সেটা খুব গভীর। অ্যান্ড হ্যাপলি দ্য কুইন ইজ অন হার থ্রোন, এবং সম্ভবত চাঁদের দেবী এখন তার সিংহাসনে বসেছেন অর্থাৎ চাঁদ উঠে গিয়েছে। ক্লাস্টারেড অ্যারাউন্ড বাই অল হার স্টেরি ফেয়ার্স, FAYS, ফেয়ার্স মানে ফেরিস অর্থাৎ ফরি, ক্লাস্টারেড অ্যারাউন্ড by all her starry fears, but here there is no light. এবার কবি এখানে বলছেন যে ক্লাস্টারেড অর্থাৎ সারি সারি যে পরিগুলি রয়েছে সেগুলো যেন ঘুরে বেড়াচ্ছে বা জলজল করছে এবং ঘুরে বেড়াচ্ছে, বাট দি হেয়ার, কিন্তু এখানে দেয়ার ইজ নো লাইট, কিন্তু এখানে কোনো আলো নেই, অর্থাৎ চাঁদের কাছে যখন তিনি উপরে তাকাচ্ছেন তখন দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধ প্রচুর পরি, উজ্জ্বলন্ত পরি যেন ঘুরে বেড়াচ্ছে এবং তারা জলজল করছে, উজ্জ্বলন্ত মানে জলজল করছে, কিন্তু এখানে অর্থাৎ কবি যেখানে বসে রয়েছেন সেইখানে অর্থাৎ মাটিতে নিচে কি ইজ নো লাইট, কোনো আলো নেই। সেভ হোয়াট ফ্রম হ্যাভেন ইজ উইথ দ্য ব্রেজ ব্লোন থ্রু ভাডোরাস গ্লুমস অ্যান্ড উইন্ডিং মজি ওয়েজ। এবার কবি এখানে বলছেন তাহলে সেভ হোয়াট ফ্রম হ্যাভেন ইজ উইথ দ্য ব্রিজ ব্লোন, অর্থাৎ ব্লোন বলতে এখানে বলতে চাইছেন যে একটা সময় যখন এই কবিতাটা কবি লিখছিলেন তখন তিনি ছিলেন একজন বন্ধুর বাড়ির বাগানে। এবার ওই বাগানের পাশে যেহেতু জঙ্গল এবং বাগানটা অরণ্যে গাছপালায় ঘেরা, সেজন্য সেই গাছপালায় যখন রাত্রিবেলা কী হচ্ছিল, জ্যোৎস্নার চাঁদ যখন আকাশে আছে, সেই জ্যোৎস্নার চাঁদের
আলো নিচে পড়ছে, কিন্তু সেই আলোটা যখন বাতাস দিচ্ছে তখন সে বাতাস দেওয়ার ফলে গাছের পাতাগুলি একের ওপরের দিকে কি সরে যাচ্ছে, এবং তারপরে কি একের সময় ছায়ার সৃষ্টি হচ্ছে, অর্থাৎ ডার্ক একটা অন্ধকারের সৃষ্টি হচ্ছে। অ্যান্ড যখন ওই থ্রু ভ্যান্ডোরাস, অর্থাৎ এখানে সময়টা কিন্তু স্প্রিং টাইম, বসন্তের সময়। এই বসন্তের সময় কি হচ্ছে, গ্লুমস অ্যান্ড উইন্ডিং মজি ওয়েজ, মজি শব্দের অর্থ শৈবাল, আর গ্লুমস মানে আবছা বা আঁধার টাইপের যে অবস্থানে সেই ঘাস মজি অর্থাৎ শৈবালের মধ্যে দিয়ে যেন বাতাস বয়ে যাচ্ছে, এবং তখন ওই উইন্ডিং মজি ওয়েজ, এবং তখন ওই যে শ্যাওলাপূর্ণ রাস্তাটি যেন দেখা যাচ্ছে